লাল খয়েরি আপু বাবিদের পছন্দের কালার একবারে ক্রাশ ডোর আপু বাবিদের ক্রাশ কালার, আপু বাবিদের ক্রাশ। ক্রাশ হ্যাঁ কত দেখেন একটা লিটারের? গর্জিয়াস ফুল কালার ফ্রিজ 348 লিটার, উপরে হলো ডিপ পোস্ট ফ্রিজ, এটা ঠিক ডিপ আছে, পোস্ট নিচে হলো নরমাল পকেট টকেট সব কিছু আছে। সব কমপ্লিট। হ্যাঁ কথাটা যে বললাম মাইন্ড করেন না, এটা কিন্তু আসলে ক্র্যাশ। আসলে যে যারা কাস্টমারের এখানে কিনতে আসে অনেকজনই বলে যে আপনার ভাবি নিবে হলো গ্লাসের ফ্রিজ। আচ্ছা দাম কেমন? এটা দাম করে দিলাম, এটা মার্কেট প্রাইস আছে 48,000 টাকা, করে দিলাম 24 না একবারে করে দিলাম 18,000 না 19,000 টাকা করে 19,000 ফিক্স। 19,000।